আপনি কি জানেন পৃথিবীর 20% অক্সিজেন আসে একটাই জায়গা থেকে, আমাজন রেইন ফরেস্ট। দক্ষিণ আমেরিকার 9টি দেশে বিস্তৃত এই বিশাল বনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এখানে আছে 390 বিলিয়ন গাছ, 40,000 প্রজাতির উদ্ভিদ সহ অসংখ্য প্রাণী। এমনকি বিশ্বের সবচেয়ে লম্বা নদীগুলোর মধ্যে একটি আমাজন রিভার এখান দিয়েই বয়ে গেছে। আমাজন শুধু আমাদের অক্সিজেন দেয় না, এটি পৃথিবীর আবহাওয়াকেও নিয়ন্ত্রণ করে।